আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখানে দেখতে পাচ্ছেন দুইজন ভাই, ওনারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে ওনারা আসছে। তো উনি আমার অনেক দিন যাবৎ ভিডিও দেখতো, তো আজকে সকালে উনি আমাকে ফোন করছে যে উনি নামাজের পরে দুপুরের দিকে আসবে আমাদের দোকানে একটি পিসি নেওয়ার জন্য। উনি অনেক দিন যাবতই আমার ভিডিও দেখতো, তারপরে এখন উনি আমাদের এখানে আসছে। ওনার পিসি রেডি হয়ে গেছে, তো ওনার পিসিতে কি কি থাকতেছে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কথা বলবো। তাহলে আপনারা যারা 15,990 টাকার ভিতরে একটি ভালো মানের টাওয়ার পিসি নিতে চাচ্ছেন, এইচপির ব্র্যান্ড পিসি, অবশ্যই আমি মনে করি আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর ওনার পিসি হচ্ছে কোর i7-এর বি প্রো মডেলের প্রসেসর দিয়ে খুবই ভালো একটি পিসি। তো আপনারা যারা ভাবতেছেন 15,990 টাকার ভিতরে আপনারা একটি পিসি বিল্ড আপ করবেন, অবশ্যই আমাদের ভিডিওটি স্ক্রিপ করবেন না। তো আমি এখন ওনাদের সাথে কথা বলবো, কথা বলার পরে ওনার পিসিতে কি কি থাকতেছে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। জি আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কেমন আছেন? জি ভালো, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনার বাসা কোথায়? বাসা আশুগঞ্জ বাজারে, আমরা আশুগঞ্জ পাওয়ার স্টেশনে কর্মরত আছে। ও আচ্ছা, আপনি আশুগঞ্জ পাওয়ার স্টেশনে জব করেন? জি। তো আপনি আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের দোকানে আসছেন আজকে। জি। তো আপনি আমাদের ঠিকানা কিভাবে পাইছেন? ঠিকানাটা আপনাদের ওই ইউটিউবে ভিডিওগুলি দেখেছি, দেন আপনাদের ওয়েবসাইটেও আমি ভিজিট করেছি, দেন আপনাকে ফোন দিলাম। তো আজকে আমাদের কাছ থেকে যে পিসিটি বিল্ড আপ করতেছেন, এটি দিয়ে কি কাজ করবেন? আপনি তো চাইলে আরো কম দামি পিসিও নিতে পারতেন। না, অ্যাকচুয়ালি আমি রিসেন্টলি ওই গ্রাফিক ডিজাইনের কাজটা শিখছি, সো আমার একটা ভালো মানের পিসি দরকার। আর আমার মনে হয়েছে যে এটি আমার বেস্ট অপশন হবে আপনার কাছে সাথে যে দেখা করি, এই ইয়াতেই আসা আর কি। আপনার সাথে দেখা করলাম যে পিসিটা আপনার থেকেই নেই। তো আপনি তো এতদিন আমাদের ভিডিও দেখতেন, আমাদের এখানে এসে মানে আমার সাথে সরাসরি আমাদের দোকান ভিজিট করে আপনার কেমন লাগলো? ভিজিট করলে সত্যিকার অর্থে খুবই ভালো লাগছে। আপনারা অনেক ফ্রেন্ডলি, এক কথা যদি বলতে হয়, অনেক ফ্রেন্ডলি। আর আমার মনে হচ্ছে যে ভবিষ্যতেও আপনাদের থেকে ভালো একটা সাপোর্ট পাবো। অবশ্যই আলহামদুলিল্লাহ। তো আপনার সাথে একজন ভাই আসছে, উনি কি হয় আপনার? আমরা জি, আমি একসাথে চাকরি করি, আমরা একই প্রতিষ্ঠানে, আমরা একসাথে কলিগ আর কি। তো আমি আপনাদের উনি বললো আমাকে একদিন যে আপনাদের রিভিউ খুব ভালো রিভিউ বলছে, এবং আমরা আজকে আসলাম। তো বাস্তবে দেখলাম আপনাদের ব্যবহার এবং কার্যক্রম খুবই ভালো, সন্তুষ্ট আমরা পিসিটা নিয়ে ভালো ইউজ করবো আশা রাখি আর কি। আর আপনারা যেটা বললেন যে আপনারা সেলস সার্ভিসও দিবেন যদি কোনো সমস্যা হয়, এতে আমরা সন্তুষ্ট আশা রাখি, এই আর কি। জি, আপনার বাসা কোথায়? ওনার এখানেই একসাথে পাশাপাশি থাকি। আমরা একই প্রতিষ্ঠানে। জি জি, আপনাদের দুজনকে ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন ওনার পিসিতে চলে যাব, দেখব যে ওনার পিসিতে কি কি প্রোডাক্ট থাকতেছে এবং এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন। তো আর এই পিসি আগে ছিল আমাদের 16,500, এখন আমরা রমজান উপলক্ষে আমরা এখন 15,990 টাকার ভিতরে দিতেছি। এটি হচ্ছে মূলত ওনার ইনভয়েস। ওনার নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, জালালউদ্দিন জনি। উনি আশুগঞ্জ পাওয়ার স্টেশন থেকে মূলত আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের পাশে আমাদের দোকান এখানে আসছে। ওনার সাথে কথা হয়েছে। এখানে আমাদের যে পিসি আগে প্রাইস ছিল 16,500, 4% ডিসকাউন্ট দিয়ে এখানে 15,840 টাকা ওনাকে আমরা ধরে দিছি। আর উনি আমাদের কাছ থেকে একটি 500 জিবি হার্ড ডিস্ক আলাদাভাবে নিছে, এটি হচ্ছে 1,250 টাকা। টোটাল হচ্ছে 17,090 টাকা উনি ফুল টাকা আমাদের পেমেন্ট করে দিছে। আমরা আজকে এই পিসি পাঠিয়ে দিব। তো আমি এখন দেখাবো যে উনি আজকে আমাদের কাছ থেকে কি কি প্রোডাক্ট কিনছে, আমি একটু বিস্তারিত দেখাবো। এই হচ্ছে আমাদের যে টাওয়ার পিসি আছে, এটি আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, আমাদের নতুন স্টকে এই পিসিগুলো আসছে। ক্যাচিং খুবই ফ্রেশ, কোনো ধরনের মানে ভাঙ্গাচোরা বা কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ নেই। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক দিয়ে 4টি ইউএসবি পোর্ট আছে, যার ফলে আপনারা অনেকগুলো ইউএসবি লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। তারপর হচ্ছে এর মধ্যে একটি স্পিকার আছে, যার ফলে আলাদা স্পিকারের প্রয়োজন নেই, সাউন্ড কোয়ালিটি অনেকটাই ভালো। এবং এই পিসির পিছনের দিক দিয়ে 4টি 3.0 পোর্ট আছে। আসলে 10 জেনারেশন, 4 জেনারেশন, 6 জেনারেশনের যে পিসি আছে এগুলোতেই 3.0 পোর্ট করে, এছাড়া তেমন একটি অ্যাভেলেবেল 3.0 পোর্ট করে না। তো এই পিসির মধ্যে 3.0 পোর্ট আছে, 4টি 2.0 পোর্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন 2টি PS2 কিবোর্ড মাউসও আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
আমি এখন এর ভিতরের অংশ আর একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। সিস্টেম ফ্যান একটি দেওয়া আছে, যার ফলে এই মাদারবোর্ডের টেম্পারেচারে কোনো ধরনের প্রবলেম করবে না। এবং এর যে পাওয়ার সাপ্লাই আছে এইচপির খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই। এর মধ্যে এক্সট্রা 7টা পুট আছে, 4 থেকে 5টি, যার ফলে অনেকগুলো হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই, ভোল্টেজে কোনো প্রবলেম হবে না। তারপর হচ্ছে এটি যেহেতু একটি টাওয়ার পিসি, সার্ভার পিসি খুবই ভালো মানের, এখানে দেখতে পাচ্ছেন 4টি র্যাম স্লট আছে, এখানে 8GB করে এখানে 4টি র্যাম ইউজ করতে পারবে। যেহেতু এই প্যাকেজে আমাদের বর্তমানে আমরা 8GB র্যাম দিতেছি DDR3, সেজন্য ওনাকে 4 করে আমি 8GB দিয়ে দিছি। যেহেতু উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে প্রায় 30-40 কিলো দূরে, সেজন্য আসতেও একটু প্রবলেম হতে পারে, সেজন্য আমরা 2টি র্যাম দিয়ে দিছি। কোনো কারণে একটি র্যাম প্রবলেম হয়ে গেলে যাতে আরেকটি র্যাম উনি ইউজ করতে পারে। তারপর হচ্ছে এখানে যে হিটসিনটি দেওয়া আছে খুবই ভালো মানের একটি হিটসিন, তামার পাইপ দিয়ে, যার ফলে 24 ঘন্টা ইউজ করলেও কোনো ধরনের হিটিং ইস্যু আসবে না। আর এর মধ্যে যে প্রসেসরটি লাগানো আছে এটি Core i7-এর 3rd জেনারেশনের 3.40B Pro মডেলের। এর যে গ্রাফিক্স আছে, এর গ্রাফিক্স হচ্ছে 4500, মানে 4th জেনারেশনের প্রসেসরের যে গ্রাফিক্সটা করে মূলত এর মধ্যে এই গ্রাফিক্সটাই করা আছে। এবং এর মধ্যে TPM 2.0 দেওয়া আছে, যার ফলে উইন্ডোজ 11 এর মধ্যে সাপোর্ট করবে এবং খুবই ভালো মানের একটি পিসি। এবং আমি এখন এই পিসির মধ্যে উইন্ডোজ 11ও দিয়ে দিছি। আমাদের এখানে উইন্ডোজ 11 সেট আপ হয়ে গেছে, আর বেশি সময় নেই। আর এখানে আমরা এসএসডি যেটি দিছি, আমি এটি আর একটু দেখাচ্ছি। স্যামসাংয়ের মেটাল বডি, যদি স্যামসাংয়ের এসএসডি আমাদের স্টক শেষ হয়ে যায় তাহলে আমরা রামাস্টার এসএসডি দিব। তো এটি হচ্ছে 128GB মেটাল বডির, খুবই ভালো মানের, এটিরও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আমরা 500GB একটি কোরিয়ান কালিদাসের একটি হার্ড ডিস্ক দিয়ে দিছি, যার ফলে এটি লং টাইম ইউজ করতে পারবে। এটি হচ্ছে কালিদাসের যে সিগারেটের 500GB হার্ড ডিস্ক থাকে, এগুলো বেশিরভাগই থাকে হচ্ছে বারাকোডার মধ্যে একবারে স্লিম, যার ফলে এই হার্ড ডিস্কগুলোর স্পিড কোয়ালিটি অনেকটাই ভালো পাওয়া যায়। এটি হচ্ছে কোরিয়ান হার্ড ডিস্ক, এটিও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এই ছিল আমাদের আজকে পিসি প্যাকেজ রিভিউ এবং পিসি প্যাকেজ অফার এই ঈদের। তো আমি আবারও বলে দিচ্ছি এর মধ্যে কি ছিল। এর সাথে 128GB SSD, 8GB র্যাম, Core i7 3rd জেনারেশনের প্রসেসর, এইচপির ব্র্যান্ড পিসি, খুবই ভালো মানের। এর প্রাইস হচ্ছে 15,990 টাকা। আর যদি আপনারা আলাদা কালিদাসের হার্ড ডিস্ক নেন তাহলে এর সাথে 1250 টাকা অ্যাড হবে। এই ছিল আমাদের পিসি প্যাকেজ অফার। আপনারা যারা আমাদের এই পিসি প্যাকেজ বা বিভিন্ন ধরনের জাহাজের ফ্রেশ ভালো মানের পিসি কিনতে চাচ্ছেন, আপনারা আমাদের যে ওয়েবসাইট আছে www.ashikcomputer.com-এ আমরা প্রতিদিন 5 থেকে 10টি বা 20টি প্রোডাক্ট আমরা আপডেট করে থাকি। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। আর এই পিসির মধ্যে উইন্ডোজ 11 আমরা সেট আপ করে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। নর্মালি যত পিসি আছে এগুলোতে কিন্তু উইন্ডোজ 11 কিন্তু সাপোর্ট নিবে না, এর মধ্যে আমরা উইন্ডোজ 11 দিয়ে দিছি এবং উইন্ডোজ 11 ডিজিটাল লাইসেন্সও করা আছে, যার ফলে আপনারা পরবর্তীতে উইন্ডোজ সেট আপ করলে নেট কানেকশন দিলে মাইক্রোসফট থেকে আপনাদেরকে উইন্ডোজ 11-এর লাইসেন্স সরাসরি দিয়ে দিবে। আমাদের বর্তমানে যে পিসিগুলো সবচেয়ে বেশি চলছে ওই পিসিগুলো শেষ হয়ে গেছিলো, আমরা এখন আমাদের স্টকে নতুনভাবে আনছি। যেমন আমাদের এখানে লেনোভোর যে পিসিগুলো ছিল 11,500 টাকা Core i5-এর, এই পিসিগুলো আমাদের এখনও শেষ পর্যায়ে 4টির মতো আছে। তারপর হচ্ছে এখানে যে Core i5-এর যে 2nd জেনারেশন 3rd জেনারেশনের টাওয়ার পিসি ছিল, এগুলো আবার নতুন আসছে। এইগুলো আমি অনেকেই আমাকে চাইছিল, দিতে পারি নাই। এইচপির যে এরকম মিনি পিসিগুলো আছে Core i5, Core i7 আর 3rd জেনারেশনের, এই পিসিগুলো আমাদের শেষ হয়ে গেছিল স্টক, এখন এগুলো আসছে। যারা মিনি পিসি পছন্দ করেন আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আর এখানে এসআরের প্রায় 50 পিস পিসি ছিল 1st জেনারেশনের Core i5 এবং Core i7, Core i3, এই পিসিগুলো আর মাত্র 15 পিস আছে। এগুলো খুবই ভালো, এগুলোর আমি রিভিউ দিব এবং অনেকে অর্ডার করছে, আমরা ভিডিও তৈরি করে রাখছি, আমরা রিভিউ দিব, আপনারা দেখতে পারবেন।
আর এখানে ডেলের অপটিপ্লেক্স 390 পিসিগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, এখন আর 15-20 পিসের মতো আছে। আর এখানে কোড টু ডু কোয়ার্টের পিসি আছে প্রচুর পরিমাণে, এগুলো আমরা রিভিউ দিব। আর এখানে লেনোভোর অনেকগুলো পিসি আছে, এই পিসিগুলো আমাকে আপনারা অনেকে ইমেল করছিলেন, ফেসবুকে মেসেজ দিছিলেন, এগুলো দিতে পারি না, এগুলো চলে আসছে, এগুলো আমরা দ্রুত রিভিউ দিব। আপনারা যারা আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এদিকে আমাদের আরও লেনোভোর অনেকগুলো পিসি আছে, এবং এখানে রাইজনের যে পিসি আছে আমাকে আপনারা অনেকে প্রশ্ন করছিলেন, রাইজন 3 এবং 6 জেনারেশনের যে পিসি আছে ব্র্যান্ড পিসি DDR4-এর, এই পিসিগুলো আসছে। আর এখানে রাইজন 5-এর 5600 জির নতুন পিসি আছে, এখানে ছোট পিসি, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাকে আপনারা অনেকে অনেক কমেন্টস করছেন যে ব্র্যান্ড পিসির যে অরিজিনাল কিবোর্ড যদি আসে ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের ব্র্যান্ডের যে পিসিগুলো আছে এগুলো অনেক হেভি কিবোর্ড আছে, যারা টাইপিং করেন, কোডিং করেন, আপনারা ডেল, HP, লেনোভোর অরিজিনাল কিবোর্ড আমাদের কাছে প্রায় 500-600 পিস আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 450 টাকা থেকে শুরু করে 350 টাকার ভিতরে। তো এই ছিল আমাদের আজকের টোটাল আপডেট এবং পিসি রিভিউ। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ড পিসি কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিওতে আমাদেরকে মেসেজ করবেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা ব্র্যান্ড পিসির বর্তমান আমাদের স্টক দেখতে চাচ্ছে বা পিসি অর্ডার করতে চাচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে তারা জানতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।